अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू। प्रिय शिक्षार्थी भाईरा, आशा करी तोमरा महान रब्बुल आलमीनेर असीम अनुग्रहे भलो आछी। आमिओ तार इच्छाय भलो आछी। तोमरा एई करोनार काले स्वास्थ्यविधि मेने बाड़ीते सठिकभावे लेखापड़ा करतेछो। तो आमी मोहम्मद नजरुल इस्लाम, सहकारी शिक्षक गाईबान्धा सरकारी उच्च बालक विद्यालय। आज हमें तुम्हारे जो बार्ती देव से इस्लाम शिक्षा तृतीय अध्याय दुई और तीन पार्ट थे तस्बीह संक्रांत किस आलोचना करब। कुरान मजिद हमें तिलावत करी, हमें नमाज़ पढ़े बा विभिन्न समाज सभा समिति विभिन्न अनुष्ठान कुरान तिलावत करी। ये कुरान तेलावतर अनेक फजिलत रही है। ये सर्वश्रेष्ठ नफल इबादत। जो नफल इबादत रही है तार मध्य कुरान हे सर्वश्रेष्ठ नफल इबादत। एर माध्यमे बंदार अनेक मर्यादा बृद्धि पाए। तेलावतकारी शुद्ध निजे मर्यादार अधिकारी है ना, जे कुरान तेलावत करे तार बाबा मा के अल्लाह ताला मर्यादार अधिकारी करें। यह जे कुरान तेलावते यत मर्यादा रही है से कुरान तेलावत के अति सही शुद्ध भावे होते ही। हाँ, भूल तेलावत करा जाए ना। भूल तेलावत कारण अनेक पापिर भाग भागी हब। अनेक समय देखा जाए नामाज़ो विनष्ट हो जाते पारे। तो यह कुरान शिक्षा जो किस नियमकानून रही है ये नियमकानूनगुलो जानते हबे। नियमकानूनगुलो जेने आमादेरके कुरान तेलावत करते हबे। हाँ, आल्लाह ताआला बोलेछेन वारातिलिल कुराना तारतीला, तुम्हरा धीर स्थिर भावे कुरान तेलावत करो। कुरानेर प्रतिटी अक्षरेर मखराज आदाय करे तुम्हरा कुरान तेलावत करबे। एक हादीसे रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम बोलेछेन इल्मे कुराने पारदर्शी व्यक्ति ओई फेरेश्तादेर न्याय जारा दिबारात्रि मानुषेर नेक काज लिपिबद्ध करे। नेककार बान्दा आल्लाहर हुकुम लेखार काजे व्यस्त, आर जे व्यक्ति कष्टकर हवा सत्त्वेओ बारबार कुरान तेलावत करे से कुरान तेलावतेर द्विगुण सवाब पाबे। अतएव जरा शिक्षार्थी, तुम्हारा जरा शिक्षार्थी, तुम्हारे कुरान शिखते हम एक समस्या होते पारे, किंतु तुम्हारा जदि चेष्टा चालिए जाओ शुद्ध भावे कुरान तेलावत करार चेष्टा करो ताहले तुम्हारे अनेक सवाब होबे। तो अतएव आमरा तस्बीह सह कुरान तेलावत करार चेष्टा करब। एखन तस्बीह थेके आमि तोमादेरके किछु नियमकानून शिक्षा देव। तो प्रथमत कुरानेर नून साकिन एवं तनवीन सम्पर्के। नून साकिन ओ तनवीन, नून साकिन बला है जे नूनेर ऊपर जजमके, और तनवीन हलो दुई जबर दुई जेर दुई पेश। तनवीन और नून साकिन हे नुन ओपरे जजम। नून साकिन और तनवीन हुकुम सम्पर्के आलोचना करब। तो नून साकिन और तनवीन हुकुम चारटी। हुकुम माने नियम कानून, माने कौन कौन नियमे आमरा नून साकिन एवं तनवीन आमरा उच्चारण करब। तो प्रथमत एखाने नून साकिन एवं तनवीनेर हुकुम चारटी। तो इजहार एखाने इजहार, एकदम, काल, एकफा।
এই চারটি হচ্ছে নুন সাকিন এবং তনমেনের। তো প্রথমত এজহার, এজহার হচ্ছে এজহারের এজহারের অক্ষর হল ছয়টি, হামজা হা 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 আইন লাইন। তো নুন সাকিন এবং তনমেনের বলে যদি এই ছয়টা অক্ষরের কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন এবং তনমেনকে স্পষ্ট করে পড়তে হবে, কোনো গুণনা করা যাবে না। তো তোমরা উদাহরণ দেখো, যেখানে ইন আন্তুম, এই যে নুন সাকিন এর পরে যে হামজা আছে আলিফ, হ্যাঁ, এই আলিফের উপরে যদি হরকত দেওয়া হয় সেটাকে হামজা বলা হয়। তো ইন আন্তুম এখানে এই নুনটা কোনো প্রকার গুণনা করা যাবে না। তো ইন ইন আন্তুম, তারপরে মান হুয়া, এই হা এই এই হাটা এখানে আছে এই নুন সাকিন এর পরে, তারপরে মিন হাইসু, এই হা এই নুন সাকিনের পরে এই হাটি আছে, তাহলে এখানে পড়তে হবে কীভাবে, ইন ইন আন্তুম মান হুয়া মিন হাইসু, এখানে নুন সাকিনকে গুণনা করে পড়া যাবে না। এখন তানমিনের উদাহরণ দেখো, মো তাবিন আসিন, এই যে দালের নিচে এখানে তানমিন আছে, তারপরে যে হামজা আছে, তাহলে উচ্চারণ করতে হবে মো তাবিন আসিন। তারপর দেখো মুলাকিন হিসাবিয়া, মুলাকিন হিসাবিয়া, এখানে তানমিন আছে, তানমিনের পরে হা আছে এই এই হা, তাহলে পড়তে হবে কিভাবে, মুলাকিন হিসাবিয়া মিন আহাদিন, এই নুন সাকিনের পরে হামজা আছে, এখানে মিন আহাদিন। তো এটা হচ্ছে এজহারের উদাহরণ গুলো, যে এজহার হচ্ছে নুন সাকিন এবং তনমিন পরে এজহারের কোনো অক্ষর আসে তাহলে সেই নুন সাকিন এবং তনমিনকে স্পষ্ট করে পড়তে হবে, কোনো প্রকার গুণনা করা যাবে না। এরপরে আসতেছে এদগাম, এদগাম মানে মিলানো, একটা অক্ষরের সঙ্গে আর একটা অক্ষর মিলানো। বাংলায় তোমরা সন্ধি করে পড়েছ, এটা ওই সন্ধির মতোই আর কি, সন্ধি মানে দুইটা অক্ষরকে মিলিয়ে পড়া। তো এদগামটা হলো আবার দুই প্রকার, একটা এদগাম গুণনা সহ করতে হবে আর একটা এদগাম গুণনা ছাড়া করতে হবে। যে গুণনা সহ দেখো, ও এদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া রা মিম লাম ওয়াও নু, একসঙ্গে এটাকে বলা হয় ইয়ার মালুন। তো এই এই ছয়টা অক্ষরে যে কোনো একটা অক্ষর যদি নুন সাকিন বা তনমিনের পরে আসে তাহলে সেই নুন সাকিন এবং তনমিনকে ওই অক্ষরের সঙ্গে মিলিয়ে করতে হবে। যেমন উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, যে লায়া লেউ, লায়া লেউ সামানিয়া, এই যে এখানে দেখো এই তানমিন আছে, তানমিনটা আমরা এখানে মিলিয়ে দিয়েছি ওয়ার সঙ্গে, হ্যাঁ, এবং এক আলিফ পরিমাণ টানতে হবে, গুণনা করে এক এক আলিফ পরিমাণ গুণনা করতে হবে। যে লায়া লেউ সামানিয়া হু রুম মক সুরাতু, এখানে দেখো তনমিন আছে, তনমিন মা মিন, এদগামের অক্ষর মিন রয়েছে এখানে, যে হু রুম মক সুরাতু হু রুম মক সুরাতু, তাহলে এখানে একালিক পরিমাণ টানতে হবে। তারপরে মিম মিম মাঝির, এখানে নুন সাকিনের পরে মিম আসছে, কাজে এই নুনটাকে মিমের সঙ্গে মিলিয়ে করতে হবে। কীভাবে পড়বে দেখো, মিম মাঝির, নুন সাকিন উচ্চারিত হবে না, যে মিম মাঝির মাইয়া খাফু, এখানেও দেখো যে নুনের পরে ইয়া আসছে, এই যে এই ইয়া, হ্যাঁ, এটা ইদগামের অক্ষর। তো মাইয়া খাফু, মাইয়া খাফু, তো এটা হচ্ছে ইদগাম, মানে ইদগামে বা গুন্না বা গুন্না সহ ইদগাম। আর গুন্না ছাড়া ইদগাম দেখো, মির রাব্বুকা, হ্যাঁ, যে গুন্না ছাড়া দুইটি অক্ষর আছে, সেটা হচ্ছে রা এবং লাম, রা এবং লাম। রায়ের উদাহরণ দেখো, মান রাব্বুকা, মান রাব্বুকা, হ্যাঁ,
হ্যাঁ এখানে গুণনা হবে না এবং টানতে হবে না মিল্লাদুনকা মিল্লাদুনকা এই যে নুনের পরে নুন সাকিনের পরে লাম আসছে হ্যাঁ তাই এখানে কোনো প্রকার গুণনা হবে না মিল্লাদুনকা আচ্ছা তারপরে নুন সাকিন এবং তন্মিনের যে চারটি হুকুমের মধ্যে তৃতীয়টা আছে কল্ব কল্ব মানে পরিবর্তন করা কল্ব মানে আছে পরিবর্তন করা বা বদল করা কি পরিবর্তন করবে নুন সাকিন এবং তন্মিনের পরে যদি বা অক্ষর আসে হ্যাঁ কল্বের অক্ষর হচ্ছে মাত্র একটি সেটা হচ্ছে বা অতএব নুন সাকিন এবং তন্মিনের পরে যদি বা অক্ষরটি আসে তাহলে সেই নুন সাকিন এবং তন্মিনকে একটা মিম দিয়ে পরিবর্তন করতে হবে আচ্ছা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে দেখো মিম বাদে এই যে নুন সাকিন তারপরে বা আসছে হ্যাঁ অতএব এই জন্য এটা এই ওপর একটা মিম এই নুন সাকিনের পাশে আরেকটা মিম দেওয়া আছে তাহলে উচ্চারণ হবে যে মিম বাদে হ্যাঁ নুনটা উচ্চারণ হবে না তারপরে স্বামী অং বাসে স্বামী ওম বাসে এই তানমিনের পরে বা আসছে হ্যাঁ এই জন্য এখানে ছোট্ট একটা মিম দেওয়া আছে হ্যাঁ এখানেও তানমিনটা উচ্চারণ করা হলো না যে স্বামী ওম বাসে এই হচ্ছে কালবের বিধান যে নুন সাকিন এবং তানমিনের পরে যদি বা আসে তাহলে সেই নুন সাকিন এবং তানমিনকে একটা মিম দিয়ে বদল করতে হবে আর নুন সাকিন তন্মিনের চতুর্থ হুকুম হচ্ছে একফা একফা মানে গোপন করা অর্থাৎ এই যে আমরা উপরে ছয়শ বারো আর তেরোটি অক্ষর বাদে বাদ বাকি সবগুলো হচ্ছে একফার হরফ এই অক্ষরগুলো যদি নুন সাকিন এবং তন্মিনের পরে আসে তাহলে নুন সাকিন এবং তন্মিনকে একফা একটু গোপন করে করতে হবে হ্যাঁ একটু নুনকে একটু গুণনা করে করতে হবে যেমন এই উদাহরণ দেখো অমা আন্তা অমা অমা আন্তা এই এখানে নুন সাকিন আছে এই যে আন্তার মধ্যে নুন সাকিন আছে তারপরে তা এই তাটা আছে একফা হরফ হ্যাঁ তাহলে পড়তে হবে কিভাবে অমা আন্তা অমা আন্তা তাহলে নুন সা হ্যাঁ এই নুন সাকিনকে একটু নাকের সঙ্গে হ্যাঁ গুণনা করে পড়তে হবে মিন মিন কাবলু এই নুন সাকিনের পরে কাপ আসছে এই কাপটিও হলো একফার হরফ তো অতএব এটা এভাবে করতে হবে মিন কাবলু উম্মাতুন কাদ খালাত উম্মাতুন কাদ খালাত এই যে তন্মিন তাইর উপরে তন্মিন আছে তন্মিনের উপরে কাপ আছে এই কাপটিও একফার হবে তাহলে উম্মাতুন কাদ খালাত এভাবে করতে হবে তাহলে তোমরা বুঝতে পারলে যে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য আমাদেরকে তাজবিদের নিয়মকানুনগুলো মেনে চলতে হবে তাজবিদের অন্যতম নিয়মকানুন হচ্ছে নুন সাকিন এবং তন্মিন এই নুন সাকিন এবং তন্মিনের বিধানগুলো আমরা ভালোভাবে জানব এবং সেই অনুযায়ী কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব তোমরা ভালো থাকো সুন্দর থাকো এবং শারীরিক সুস্থতার নিয়মকানুনগুলো মেনে চলো এই কামনা করে আজকে শেষ করছি।